আস্ত রসুন এবং বেগুন দিয়ে কখনো নোনা ইলিশ খেয়েছেন? খেয়ে না থাকলে আজকের রেসিপি আপনাদের জন্য। লাইক দিয়ে রেসিপির সাথেই থাকুন। সাথে আছে হোটেলের স্টাইলে খুবই মজাদার ছনার ডাল রেসিপি। দুইটা রেসিপি দেখতে হলে স্কিপ না করে পুরো রেসিপির সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল রেসিপিতে। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি এবং এলাচ। হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আবারও একটু ভেজে নিব। এরকম ভেজে নিলে তাহলে আদা রসুনের গন্ধটা আর থাকবে না। এখন এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, কাঁচামরিচ কুচি পরিমাণ মতো দিয়ে এখন একটু কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া। তাই এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। চুলা লো হিটে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই রান্নার ক্ষেত্রে গরম পানিটা ইউজ করবেন, তাহলে মাছ মাংসের স্বাদ হবে দ্বিগুণ। ঠান্ডা পানি রান্নাতে না দেওয়াটাই বেটার। সবসময় গরম পানিটা দিবেন, তাহলে রান্না যে খাবে সেই আপনার প্রশংসা করবে। তো মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসগুলো ঢেলে দিছি। মুরগির মাংস এখন দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। এইভাবে মুরগির মাংস দিয়ে যদি চনার ডাল রান্না করেন, হোটেলের স্টাইলের চনার ডালকেও হার মানাবে। খেতে কিন্তু এক কথাই অসাধারণ হবে। তা মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু অফ ক্যামেরায় ডালগুলো ভিজিয়ে রেখেছি। আর চনার ডাল রান্না করার 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা খুব তাড়াতাড়ি ফুটে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিছি অল্প পরিমাণে গরম পানি দিয়ে এখন মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিব। তা এখন ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো ওয়েট করব। 7 মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন মাংসটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে এবং কষানো পারফেক্টভাবে হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব চনার ডালগুলো কিন্তু আগেই 1 ঘন্টা ভিজিয়ে রাখছি। তাই এই ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, খেতে কিন্তু খুবই মজার হবে। আর এই ডালটা দিয়ে সকালে রুটি অথবা পরোটা পারফেক্ট জমে যাবে নাস্তার টেবিলে। তাই ডালটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে একটু কষিয়ে নিচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন কষানোর ভিতরেই কিন্তু ডালটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। আর এই হাফ সিদ্ধ হওয়ার কারণই হচ্ছে ডালটা ভিজিয়ে রাখার কারণে। তাই এখন আমি এই পর্যায়ে পরিমাণ মতো গরম পানি দিয়েছি। গরম পানি দেওয়ার সাথে সাথেই কিন্তু বলক চলে আসছে। এখন আমি চুলা লো হিটে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। 10 থেকে 12 মিনিট পর ঢাকনা তুলে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে। এখন রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি এবং ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, তাই ধনেপাতা দেওয়া। এখন টমেটোটা সিদ্ধ হওয়া অবধি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এই ডালটাতে একটু জল রাখতে হবে, না হলে ঠান্ডা হলে একদম শুকিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হালকা একটু জল রাখলে খেতে কিন্তু রুটি দিয়ে ভীষণ টেস্টি হবে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিছি ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। তার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে সাধারণ মুরগির মাংস দিয়ে অসাধারণ করে হোটেলের স্টাইলে চনার ডাল। তাই এক এক করে একটা বাটিতে তুলে নিলাম আর একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। নাস্তার টেবিলে পরোটার সঙ্গে যদি এরকম একটি ডাল হয় বেশ জমে যাবে। চলে যাচ্ছি আমি আরেকটা রেসিপিতে, সেটা হলো নোনা ইলিশ দিয়ে বেগুন টমেটো রান্না। আর কিভাবে রান্না করলে এর স্বাদ হবে অতুলনীয়। নোনা ইলিশগুলো বাজারের কেনা ছিল না, এগুলো আমার মা হাতে বানিয়েছে, তাই আমার জন্য পাঠিয়েছে। সেই নোনা ইলিশগুলোই ছিল। আর নোনা ইলিশগুলো আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি 4 থেকে 5 ঘন্টা। তাই এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিব। আর নোনা ইলিশ দিয়ে যে কোনো সবজি অথবা সিমের বেশি রান্না করলে খেতে কিন্তু এক কথাই অসাধারণ হয়। হাতে করা নোনা ইলিশের ফ্লেভারটা কিন্তু আলাদাই থাকে। তাই মাছগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন গরম পানি দিয়ে আমি এক এক করে ধুয়ে নিচ্ছি। এখন আমি কেটে নিব বেগুনটা একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি।
তাই বেগুন কাটা হয়ে গেছে, আর অফ ক্যামেরায় আমি সবগুলো কেটে নিয়েছি। এখানে আস্ত রসুন নিয়েছি 4টা, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, ধনেপাতা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, তাই বেগুন মাছ সবগুলো সাজিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নিব। এখন সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে মাছটা ভেজে নেব। যেহেতু নোনা ইলিশ এখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, সেই জন্য লবণ দেওয়া যাবে না। আর নোনা ইলিশ রান্না করলে সবজিতে প্রথমে লবণ দিতে যাবেন না। রান্না শেষ হলে যদি মনে হয় লবণ প্রয়োজন তখনই লবণ দেবেন। যদি প্রথমে লবণ দেন সেই সবজিটা খেতে পারবেন না। তাকে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে তুলে নিছি। এই তেলের ভিতরেই আমি ভেজে নিব বেগুনগুলো। নোনা ইলিশ রান্না করলে নোনা ইলিশের গ্রানে পুরো ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্টি আর এতটাই গ্রান। যারা খেয়ে থাকেন তারা অবশ্যই জানেন এর স্বাদ কতটাই টেস্টি। তাই বেগুনগুলো হালকা করে ভেজে নিব, একদম কড়া করে ভাজার কোনো দরকার নেই, হালকা করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন খুব সহজ রেসিপি পাওয়ার জন্য। আর রেসিপি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেগুনগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে নিলাম। বাকি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং আস্ত রসুন। এই আস্ত রসুন দিয়ে বেগুন দিয়ে যদি রান্না করেন, খেতে যে কতটা মজার হবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার বাসায় যদি নোনা ইলিশ থেকে থাকে, আজই ট্রাই করুন এই রেসিপিটা। ছোট থেকে বড় সকলেই চেটেপুটে খাবে। এখন অ্যাড করে দিছি আমি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। আর রসুনটা একদম ব্রাউন কালার করে ভাজা যাবে না। এখন দিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো উপকরণ। হাফ চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি মাছের মশলা। দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তা মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে চুলা লো হিটে রাখতে হবে, লো হিটে রেখেই মশলাটা কষিয়ে নিতে হবে। তো মশলা কষানো হয়ে গেছে, এখন অ্যাড করে দিছি আমি নোনা ইলিশ ভাজা এবং বেগুন। এখন খুব আস্তে করে মাছ এবং বেগুন কষিয়ে নিতে হবে। যেহেতু মাছ নাড়লে ভেঙে যাবে, বেগুন নাড়লেও ভেঙে যাবে। মাছ বেগুন দুটোটাই নরম, তাই খুব আলতোভাবে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেছে, এখন আমি অ্যাড করে দিছি পরিমাণ মতো গরম পানি। আর পানির পরিমাণটা খুবই সীমিত দিতে হবে। বেগুন রান্না করার সময় পানির পরিমাণ সবসময় কম দেবেন, তাহলে বেগুন খেতে কিন্তু খুবই মজার হবে। তো চুলা লো হিটে দিয়ে ভালো করে বেগুনটা কষিয়ে নিচ্ছি। এখানে আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর দেখতেই পাচ্ছেন কষানোর ভিতরেই বেগুনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দিছি টমেটো কুচি। টমেটো দিয়ে আবারও হালকা করে একটু নেড়ে ছেড়ে দেব। এখানে কিন্তু এক পিস মাছও ভেঙে যায় না, কারণ মাছগুলো না ভাঙার কারণ হচ্ছে বেজে দিয়েছি। নোনা ইলিশ দিয়ে আপনারা যদি কোনো কিছু রান্না করতে যান অবশ্যই বেজে দিবেন, তাহলে মাছগুলো ভাঙবে না। তা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিছি, কিছুক্ষণ পর ঢাকনা তুলে এখন দিয়ে দিছি আমি ধনেপাতা কুচি। আর শীতের সিজনে ধনেপাতা দিয়ে যে কোনো সবজি রান্না করলে খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তাই দিয়ে দিলাম পরিমাণের চেয়ে বেশি ধনেপাতা, কারণ ধনেপাতা আমার খুবই ফেভারিট, তাই আমি সব কিছুতে একটু পরিমাণের চেয়ে বেশি দিয়ে থাকি। তো ধনেপাতা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিছি। আর এখানে মাখা মাখা ঝোল হয়েছে। আর নোনা ইলিশ যখন রান্না করছি এর গ্রানে পুরো বাড়ি মোমো করছে, কারণ নোনা ইলিশের আলাদা একটা ফ্লেভার আছে। তাই রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আস্ত রসুন এবং বেগুন দিয়ে নোনা ইলিশ। এখন একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আমার রেসিপির সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো এক এক করে সবটুকু নোনা ইলিশ বেগুন একটা বাটিতে তুলে নিছি। কার কার নোনা ইলিশ দিয়ে বেগুন খেতে পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একটা প্লেটে পরিবেশন করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন।
বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।